মাই হেলথ ইজ মাই লাইফ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব কিভাবে ঠান্ডা সর্দি থেকে নিজেকে দূরে রাখবেন। আমরা এখানে 5টি উপায় আলোচনা করছি। আবহাওয়া বদলের বিষয়টি নিশ্চয়ই টের পাচ্ছেন। এর সঙ্গে ঠান্ডা ও সর্দির প্রকোপ বেড়ে যায়। ঠান্ডা লাগা ও সর্দি থেকে দূরে থাকতে আগে থেকেই সাবধান থাকতে হবে। অনেকের ধারণা বেশিক্ষণ ঠান্ডায় থাকলে বা পানিতে ভিজলে ঠান্ডা লাগে, সর্দি হয়, যদিও এসব রোগের প্রধান কারণ ভাইরাস। তথাপি বাইরের তাপমাত্রার সঙ্গেও এর সম্পর্ক রয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট যেসব এনজাইম আছে তা স্বাভাবিকের চেয়ে কম তাপমাত্রায় কম কার্যকর হয়ে পড়ে। ফলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। শীতে বাতাসের তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে আর্দ্রতাও কমে যায়, যা আমাদের শ্বাসনালীর স্বাভাবিক কর্ম প্রক্রিয়াকে বিঘ্নিত করে ভাইরাসের আক্রমণকে সহজ করে দেয়। ঠান্ডাজনিত সর্দি কাশির শুরুতে গলা ব্যথা করে, গলায় খুসখুস ভাব দেখা দেয়, নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে ক্রমাগত পানি ঝরতে থাকে এবং হাসি আসে। ক্রমান্বয়ে মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা, শরীর মেজমেজ করা, দুর্বল লাগা ও ক্ষুধামন্দা দেখা দেয়। হালকা জ্বর ও শুকনা কাশিও হতে পারে। এ ধরনের সমস্যায় চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। টাইমস অফ ইন্ডিয়া অনলাইনের প্রতিবেদনে জানানো হয়েছে যে 5টি নিয়ম মানলে সর্দি কাশি আপনার দ্বারে কাছে ঘেঁষতে পারবে না। জেনে নিন সেই 5টি নিয়ম বা উপায়গুলো কি। প্রচুর ভিটামিন ডি আপনাকে গ্রহণ করতে হবে। গবেষণায় দেখা গেছে যাদের ভিটামিন ডির অভাব হয় তাদের সর্দি কাশিতে কাবু করে ফেলে। শরীরে ভিটামিন ডি থাকলে তা সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। অনেক সময় শুধু খাবার থেকে যথেষ্ট ভিটামিন ডি পাওয়া যায় না, তাই চিকিৎসকের পরামর্শ মেনে ভিটামিন ডি গ্রহণ করা উচিত। এর বাইরে কিছুটা সময় সূর্যের আলোতে থাকা লাগতে পারে। সকাল 10টা থেকে বেলা 3টার মধ্যে সপ্তাহে 2 দিন কেউ যদি অন্তত 5 থেকে 30 মিনিট সূর্যালোক গায়ে মাখে তবে তা যথেষ্ট। 2 নম্বরে হাত পরিষ্কার রাখুন। আপনি অনেক সময় মুখে হাত দেন। 2016 সালে করা এক গবেষণায় দেখা যায় একজন ব্যক্তি প্রতি ঘন্টায় অন্তত 16 বার মুখে হাত দেন। মুখে হাত দেওয়ার পাশাপাশি হাতে অনেক জিনিস ধরা হয়। এতে হাত থেকে মুখে সহজেই ভাইরাস যেতে পারে। সেখান থেকে মুখে বা শরীরে ভাইরাস হওয়া অসম্ভব কিছু নয়। তাই পরিষ্কার করে হাত ধোয়া গুরুত্বপূর্ণ। কমপক্ষে 20 সেকেন্ড সাবান ব্যবহার করে নিয়মিত হাত ধুয়ে নেবেন, তাহলে ঠান্ডা লাগা কমবে আশা করা যায়। 3 নম্বরে ফোন পরিষ্কার রাখুন। এখন প্রায় সবার হাতে মোবাইল ফোন পৌঁছে গেছে। একবার চিন্তা করে দেখুন আপনার ফোন কোথায় কোথায় রাখেন। 2012 সালে যুক্তরাষ্ট্রের আরিজোনা বিশ্ববিদ্যালয়ের গবেষকদের করা এক গবেষণায় দেখা যায় টয়লেট সিটের চেয়ে 10 গুণ বেশি জীবাণু থাকে মোবাইল ফোনে। গবেষণায় আরও বলা হয়েছে স্মার্টফোনের পর্দায় থাকা এসব জীবাণু ত্বকের রোগ সহ নানা ধরনের স্বাস্থ্যগত ঝুঁকির কারণ হতে পারে। এসব জীবাণু ত্বকের রোগ সহ নানা ধরনের স্বাস্থ্যগত ঝুঁকির কারণ হতে পারে। এসব জীবাণু থেকে সর্দি কাশি হতে পারে, তাই মোবাইল ফোন ব্যবহারে সতর্ক থাকুন। শরীরে জিঙ্কের ঘাটতি হলে ভাইরাসের বৃদ্ধি দ্রুত হয়, তাই শরীরে জিঙ্কের ঘাটতি হতে দেবেন না। চিকিৎসকের পরামর্শ মেনে জিঙ্ক ট্যাব খেতে পারেন। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ মোহাম্মদ শরীফ ইসলামের ভাষ্য, আমাদের শরীরে 300-র বেশি এনজাইমের সঠিক পরিচালনের জন্য জিঙ্ক বা দস্তার প্রয়োজনীয়তা অপরিহার্য। প্রতিদিন আমাদের শরীরের জন্য 15 মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন হয়। গরু ও ভেড়ার মাংসে উচ্চ মাত্রায় জিঙ্ক রয়েছে। সামুদ্রিক মাছ, গরু, কলিজা, আটা ময়দার রুটি, দুগ্ধজাত খাদ্য, শিম জাতীয় উদ্ভিদ, মসুর ডাল, চীনাবাদাম, মাশরুম, সয়াবিন ও ঝিনুকে জিঙ্ক পাওয়া যায়।
5 নম্বরে প্রচুর দই খান। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দরকারি কিছু ব্যাকটেরিয়া প্রয়োজন। 2014 সালে জার্নাল অফ সায়েন্স অ্যান্ড মেডিসিন ইন স্পোর্টস সাময়িকীতে প্রকাশিত নিবন্ধে বলা হয়, যেসব রাগবি খেলোয়াড় সম্পূরক খাবার হিসাবে প্রোবায়োটিক গ্রহণ করেন তারা অন্যদের তুলনায় কম সর্দি কাশি ও পেটের সমস্যায় ভোগেন। এক্ষেত্রে দই দারুণ কার্যকর। প্রোবায়োটিক্স গ্রহণকারীদের সর্দি কাশি খুব বেশি প্রভাব ফেলতে পারে না বলেই গবেষণায় দেখা গেছে। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।